ভালোবাসা কোনো ভুল তো নয় ভালোবাসলেই বসন্ত কাল হয় এখন সবাই গান করতে চায় টিকটকের জন্য আমার গান তো আসলে ভাইরাল হবে না আমি কি গান করব। যত এমন অস্থিরতা যায় তত আমি আরো বেকে বসি নতুন কি গান আসছে নতুন গান তো আসলে সত্যি কথা বলতে কি নতুন গান এখন আর দিতে ইচ্ছা করে না কেউ কেউ যদি গান করায় তখন আমরা নতুন গান তখন আবার ভাবি যে কি গান করব গানের কথা ঠিক আছে কিনা না সুর ঠিক আছে কি না তো তারপরেও ভালোবাসা দিবসে একটা নতুন গান এসেছে যে গানটা লিখেছিল সেন্টু সাইদ সেন্টু আর সুর করেছে তানবীর দাউদ রনি আমাদের মিউজিশিয়ান খুবই ভালো সুর করে ভালোবাসা কোনো ভুল তো নয় ভালোবাসা আসলে কোনো ভুল না ভালোবাসলেই বসন্তকাল হয় ভালোবাসলে বা গানের কথাগুলোই তো দাঁড়ে তবে আমি আপা একটু আপনার দুই লাইন পিছনের কথায় ফিরে যাব আপনি বলছিলেন যে গান করতে এখন ভয় করে হ্যাঁ এটা কেন বললেন ভয় করে এই কারণে কারণ আমরা যেভাবে বড় হয়েছি যেভাবে গানের জগৎকে দেখেছি চিনেছি বুঝেছি উপলব্ধি সবচেয়ে বড় বিষয় তো কারণ গান হলো আমি যেই গানটা করব। শ্রোতা সেই গান শুনে দুঃখে বা সুখে চলে যাবে এটাই হলো মানে নিয়ম হ্যাঁ গানের যারা গান করে তাদের এটাই নিয়ম আমি দেখি বড় হয়েছে আমার বাবাদেরকে যে গান গান করবে অর্থবহ হবে কিন্তু এখন সবাই গান করতে চায় টিকটকের জন্য স্টেজে পারফরমেন্সের জন্য আর স্টেজ টিকটক এগুলো একটা না এমন একটা চলে গিয়েছে আমাদের গানের হ্যাঁ মানে একটা কেমন যেন একটা অস্থিরতা গানের সাথে আসলে অস্থিরতা নেই তো সেই জন্যই ভয় লাগে যে আমার গান তো আসলে ভাইরাল হবে না তো আমি কি গান করব। আমার ভাবতে হয় এবং একটা সুন্দর উপলব্ধি আছে যত এমন অস্থিরতা যায় তত আমি আরও বেঁকে বসি আচ্ছা এবং আমি ভাবি যে আমি যেখানে ছিলাম আমার ঠিক সেখানেই থাকতে হবে কারণ আমি যখন চলে যাব আমার গান আমার কথা আমার জাগতিক জীবনে এই চলাফেরা সবকিছু মানুষকে একটা অনুসরণীয় একটা হ্যাঁ একটা আবর্তে রাখবে